দর্শক, এবার কমিউনিটি প্রসঙ্গ। মানুষ মানুষের জন্য, তা আবারও প্রমাণ করলেন প্রবাসী ম্যানচেস্টারবাসীরা। স্মরণকালের ভয়াবহ বন্যায় বৃহত্তর সিলেটে ক্ষতিগ্রস্ত মানুষদের সহযোগিতা ও তাদের পুনর্বাসনের জন্য ম্যানচেস্টারের 9টি কমিউনিটি সংগঠনের সমন্বয়ে আয়োজন করা হয় এক চ্যারিটি ডিনারের। রবিবার ম্যানচেস্টার শাহজালাল মসজিদ ইসলামিক সেন্টারের হলরুমে অনুষ্ঠিত এই চ্যারিটি ডিনারের বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী তৈবুর রহমান শ্যামল। বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত বৃহত্তর সিলেটের মানুষ সহায় সম্বল হারিয়ে দিশাহারা, অনাহার অর্ধাহারের দিন কাটাচ্ছে তারা। এইসব মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই চ্যারিটি ডিনারের আয়োজন বলে জানান আয়োজকরা। আমরা 9টি সংগঠন আজকে একত্রিত হয়ে যে চ্যারিটি ডিনারের আয়োজন করেছি। আমি প্রত্যেক সংগঠনের পক্ষ থেকে আপনাদের যারা কমিউনিটির, গ্রেটার ম্যানচেস্টার কমিউনিটির যারা আজকে আমাদের সহযোগিতা করেছেন, ডোনেট করেছেন, সাপোর্ট করেছেন, আমি সবাই কাছে কৃতজ্ঞ। আমরা এই যে অর্থ দান আমরা অনুরোধ পেয়েছি, আমরা সঠিকভাবে ওই কাজগুলো আমরা বাংলাদেশে পৌঁছে দেব। চ্যারিটি ডিনারের আয়োজনকারী সংগঠনগুলো ম্যানচেস্টার শাহজালাল মসজিদ, ইউ ডোনেট ফাউন্ডেশন, গ্রেটার ম্যানচেস্টার মৌলভীবাজার ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, ম্যানচেস্টার আল ইসলাহ, বিহাইড ট্রাস্ট, পিপলস ফাউন্ডেশন, ম্যানচেস্টার মিলন গ্রুপ, শাহজালাল ইনিশিয়েটিভ এবং লতিফিয়া হ্যান্ডস। শাহজালাল মসজিদের ইমাম ও খাতিব মৌলানা খায়রুল হুদা খানের উপস্থাপনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ম্যানচেস্টার ডেপুটি লিডার কাউন্সিলর লুৎফুর রহমান ওবিই, দারুল হাদিস লতিফিয়া নর্থ ওয়েস্টের প্রিন্সিপাল মৌলানা সালমান আহমেদ চৌধুরী, শাহজালাল মসজিদের চেয়ারম্যান আলহাজ আশিক মিয়া সিজিল, সাবেক চেয়ারম্যান আলহাজ সুরাবুর রহমান, আলহাজ মান্নান খান, কাউন্সিলর রব নেওয়াজ, কাউন্সিলর আহমেদ আলী, কারি বাবু উদ্দিন প্রমুখ। উক্ত চ্যারিটি ডিনারে বিভিন্ন শ্রেণীর কয়েকশত মানুষের সাথে মহিলাদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। ম্যানচেস্টার শাহজালাল মসজিদ থেকে তৈবুর রহমান শ্যামল, NTV নিউজ।